হাই গাইস, ওয়েলকাম টু এক্সপ্লোরার সৌরভ দাস। আজকে যে এই ডুডুমা ওয়াটারফলের যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা হোমগড় চাঁদাবেলা হাই স্কুলের একজন শিক্ষক, ইনি আমারও শিক্ষক, বাংলার টিচার দেবদাস বৈদ্য মহাশয় আমাকে পাঠিয়েছেন। আমারও ওইখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার একটা বিশেষ কারণবশত যাওয়া হলো না। এই সুন্দর জায়গাটা ডুডুমা ওয়াটারফল, বিনয় দা এবং দেবদাস বাবু গিয়েছেন, তো ওইখান থেকে আমাকে ওনারা পাঠালেন, সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো এবং লাইক করে রাখুন। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর এই ধরনের ছোট্ট ভিডিও দেখার জন্যে, মিনি ব্লগ দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো এবং লাইক করে রাখুন। থ্যাংকস ফর ওয়াচিং। বাই।